বাংলা ভাষাকে আমি পূর্ণতোয়া স্রোতস্বিনী নামে চিনি। বাংলা ভাষাকে আমি প্রস্তরভেদী নির্ঝরিণী নামে চিনি। সেই নদীকে, সেই ঝর্ণাকে ওরা ওদের অপবিত্র হাতে স্পর্শ করে নষ্ট করতে চেয়েছিল। ওরা চেয়েছিল ওদের চোখের অন্দরে শুষে নিতে সেই নদীর জল। কিন্তু ওরা ভাবতেই পারেনি এই নদীর গভীরতা কতটা, এই নির্ঝরিণীর প্রাণ শক্তি কতটা। অতএব মাথা নিচু করে ফিরে গেল গণ্ডমূর্খের দল। বাংলা ভাষাকে আমি বিহঙ্গ নামে চিনি। সেই বিহঙ্গকে তীরবিদ্ধ করে, বন্দি করে উন্মাদ শিকারীরা ভেবেছিল স্তব্ধ করবে সেই পাখির উড়ান, থামিয়ে দেবে সেই পাখির অন্তর্নিঃসৃত মধুক্ষরা গান। কিন্তু ওরা ভাবতেই পারেনি এই পাখির ডানা মৃত্যুঞ্জয়ী শক্তির আধার। ওরা ভাবতেই পারেনি পৃথিবীর যে কোনো শিকল কাটার ক্ষমতা অটুট এই পাখির চঞ্চুতে। বাংলা ভাষাকে আমি আকাশ নামে চিনি। বাংলা ভাষাকে আমি আলো নামে চিনি। এই আলোকে, এই আকাশকে ওরা ভেবেছিল পাথর চাপা দেবে অন্ধকারের গুহাতে। কিন্তু ওরা ভাবতেই পারেনি এই আলো, এই আকাশ চিরকাল অন্ধকার প্রহরিণী, চিরকাল আঁধারের দর্প বিনাশিনী। বাংলা ভাষাকে আমি জননী নামে চিনি। ওরা চেয়েছিল পাশবিক শক্তিকে সঙ্গী করে আমার জননীকে কৃতদাসী বানাতে। ওরা চেয়েছিল আমার জননীকে দাঁড় করাতে অকল্পনীয় অমর্যাদা আর লাঞ্ছনার সামনে। ওরা চেয়েছিল আমার জননীকে চাবুকের আঘাতে আঘাতে রক্তাক্ত করতে, পদাঘাতে পদাঘাতে চূর্ণ করতে, অপমানে অপমানে মাটিতে মিশিয়ে দিতে। কিন্তু ওরা ভাবতেই পারেনি আমার জননীর গর্ভ বজ্রধারিণী, আগুন প্রসবিনী। আমার জননীর গর্ভ অসুর মর্দিনী। আমার জননীর গর্ভ রফিক সালাম বরকতের জন্মদায়িনী। অতএব মাথা নিচু করে রণে ভঙ্গ দিল বর্বর ভাষা ভক্ষকের দল। অতএব মেঘনা পদ্মায় আবার ভাসল নাও, জাগলো ভাটিয়ালি। অতএব রাত্রি শেষে সূর্য উঠল, টুকটুকে লাল রং। ভাষা সৈনিকের রক্তে ভেজা সেই প্রভাত সূর্যের প্রতিটি রশ্মি পবিত্র, প্রতিটি কৃষ্ণচূড়া। নমস্কার।